नमस्कार स्पेशल स्पोर्ट चैनले आपनादेरके स्वागत जानाई। आशा करी आपनारा भालो आछेन सुस्थ आछेन। तो आज के कि विषय निये आलोचना करब एतक्षणे तो आपनारा थाम्बनेल देखे निश्चय बुझे गेछेन। सुतरां ए विषय आर विशेष किछु बोलबो ना, अयथा समय नष्ट करते चाई ना। शुधुमात्र भिडियोटी शुरू करार आगे आपनादेर अनुरोध करब जे जारा एखोनो चैनलटी सबस्क्राइब करेननि एबं जारा नियमित चैनलटी देखछेन एबं आजके जारा देखछेन प्लिज चैनलटी सबस्क्राइब करुन। आपनादेर सापोर्टटा खूब दरकार चैनलटी ग्रोयेर जन्य। तो देखते थकूँ आजकल भिडियो। एक दुख जनक घटना दिए आजकल भिडियो शुरू कर प्रयत हलन 39 बचर बयसे मोहनबागान प्रातन फुटबलार मणितम्बा सिंह। हाँ बंधुरा, मात्र 39 बचर बयसे मणितम्बा सिंह किन्तु सकल के छेड़े चले गेलें तारार देशे। किन्तु मोहनबागान बेश कयेक बचर फुटबल खेले, ताछाड़ा एयर इंडियाते फुटबल खेले, सार्विसेजे फुटबल खेले एवं कन्स्टाइनर आमले भारत एलजी कप जयर क्षेत्र किन्तु अनबद्य भूमिका नियेछिलेन। फुटबलारटी आमरा जानते पेरेछि जे मोहनबागानेर अधिनायक छिलेन। 2003 थेके 2005 पर्यन्त किन्तु मोहनबागाने खेले गेछेन। फले तार आत्मार शान्ति कामना करे आजकेर भिडियोटी शुरू करछि। प्रथमे ट्रांसफार आपडेट निये, जामशेदपुर एफसी किन्तु एकेर पर एक चमक दिए चले। आपनादेर आगेई बोलेछिलाम जे तारा किन्तु इतिमध्येई नतून कोच नियोग करेछेन। एबार शोना जाच्छे जे नारायण दास तिनि किन्तु ओड़िशा एफसी थेके आसते चलेछेन एई जामशेदपुर एफसीते। नारायण दास प्राय कनफार्म, अर्थात शुधुमात्र अफिसियालि चुक्ति बाकी रयेछे तार संगे। एई मुहूर्ते बड़ खबर जे जामशेदपुर एफसी किन्तु नारायण दासके सई करे निच्छे। ताछाड़ा तारा आमरा जेटा बोलेछिलाम आगे सेटाई सत्य हलो, तारा किन्तु तारका स्ट्राइकार निरजुस भालकिस के किन्तु सई करे निएछे अफिसियालि। गतकाल तारा घोषणा करे दिएछे जे तारा निरजुस भालकिस के किन्तु तारा सई करे निएछे। एई निरजुस भालकिस गत बछर किन्तु चेन्नई एफसिर हये सर्वोच्च गोलदाता छिलेन। तिनि किन्तु गोल्डेन बुट प्राप्त करेन आईएसएल ए। अर्थात कत बड़ो स्ट्राइकार एई निरजुस भालकिस सेटा किन्तु आपनारा निश्चयई जानेन। तो ये फुटबलारटिर आगमने जामशेदपुर एफसी जे अनेकटाई शक्तिशाली हये उठलो ए विषय कोनो सन्देह नेई। एबार आसबो आमरा नेक्स्ट आपडेटे। कलकातार अन्यतम प्रधान मोहामेडान स्पोर्टिंग किन्तु तार एकटा फ्रेंडस क्लाब गठन हलो गतकाल मोहामेडान ताबुते। ब्लैक पैंथार्स नामे एई फ्रेंडस क्लाबटि किन्तु गतकाल आड़म्बरेर संगे मोहामेडान ताबुते तादेर नतून आत्मप्रकाश करे एई फ्रेंडस क्लाबटि। এই ব্ল্যাক প্যান্থার্স নামে কিন্তু এই মোহামেডান স্পোর্টিংয়ের একটা ফ্যান ক্লাব গড়ে উঠল। এটা কিন্তু একটা আনন্দের খবর মোহামেডান স্পোর্টিংয়ের ফুটবলার মানে যারা সাপোর্টার রয়েছে তাদের জন্য। কেননা এই ফ্যান্স ক্লাবটি কিন্তু আগামী দিনে মোহামেডান স্পোর্টিং যেখানেই ফুটবল খেলতে যাক না কেন তাদের সদস্যরা কিন্তু সেই খেলা দেখতে যাবেন এবং তারা কিন্তু চিয়ার করবেন মোহামেডান স্পোর্টিংয়ের জন্য, যেটা কিন্তু ক্লাবের যারা ফুটবলার রয়েছেন তাদেরকে উদ্বুদ্ধ করতে সাহায্য করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এদিকে আইএফএ সচিব জয়দেব মুখোপাধ্যায় জানিয়ে দিলেন যে এবছরের কলকাতা লীগ সম্ভবত শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। তো তাকে গতকাল প্রশ্ন করা হয়েছিল যে এবছর কলকাতা লীগ কি নভেম্বর মাসে শুরু হবে। সেই প্রশ্নের উত্তরে আইএফএ সচিব জয়দেব মুখার্জি তিনি কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন না এবছর কিন্তু কলকাতা লীগ পিছিয়ে যাচ্ছে। কেননা তিনি যেটা জানিয়েছেন যে ইতিমধ্যেই মোহনবাগান এটিকের সঙ্গে মার্জার করে আইএসএলে চলে গেছে এবং তিনি আশা প্রকাশ করেছেন এবং তার কাছে নাকি খবর রয়েছে তিনি বলেছেন যে ইস্টবেঙ্গল আইএসএলে যাচ্ছে। তো ফলে এই মুহূর্তে কলকাতা দুটি বড় দলকে ছেড়ে কোনোভাবে কিন্তু তোমার কলকাতা লীগ করা সম্ভব নয়। কেননা আইএসএল হবে গোয়াতে, গোয়া থেকে এসে কলকাতা লীগ খেলা মোটেও সহজ কাজ নয়, যেটা কখনো কাম্যও নয়। তাই তিনি জানিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে যখন আইএসএল শেষ হয়ে যাবে সেই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে শুরু হতে চলেছে এবছরের কলকাতা লীগ। এটি কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন গতকাল। এবার আসবো আমরা ইস্টবেঙ্গলের আপডেট নিয়ে। সচিব জয়দীপ মুখোপাধ্যায় গতকাল জানিয়েছেন যে তিনি আশা প্রকাশ করছেন যে ইস্টবেঙ্গলও আইএসএলে যাচ্ছে। অর্থাৎ কলকাতা থেকে দুটি দল কিন্তু এবার আইএসএলে পার্টিসিপেট করবে, একটি হচ্ছে মোহনবাগান মানে এটিকে মোহনবাগান এফসি আর অপরটি হচ্ছে ইস্টবেঙ্গল। তার এই কথার মধ্য দিয়ে কিন্তু একটা গুঞ্জন বা একটা তাৎপর্য রয়েছে বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। কেননা জয়দীপ মুখার্জি যেহেতু কথা বলেছেন যে ইস্টবেঙ্গল আইএসএলে যাচ্ছে, তাহলে কি তিনি ইঙ্গিত পেয়ে গেছেন যে ইস্টবেঙ্গল আইএসএল খেলছেই, এটা নিয়ে কিন্তু একটা গুঞ্জন চারপাশে দেখা যাচ্ছে। এদিকে আমাদের কাছে যা সূত্র মারফত খবর এসেছে যে ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে তাদের ইনভেস্টার নিয়ে কিন্তু
কোনোভাবেই মিডিয়ার কাছে মুখ খুলতে রাজি নয়। তারা কিন্তু অনেক সাংবাদিক চেষ্টা করেছেন যে কতটা সাকসেস হলো বা ইনভেস্টর কতটা চূড়ান্ত হয়েছে সেই ব্যাপার জানার জন্য, কিন্তু ইস্টবঙ্গলের কোনো প্রতিনিধি মুখ খুলতে চাননি, তারা মুখে কুলুপ পেটেছেন। ফলে কি পর্যায়ে রয়েছে এখন ইনভেস্টর ব্যাপারটা সেটা কিন্তু এখন স্পষ্ট নয়। তবে ইস্টবঙ্গলের শীর্ষকর্তা গতকাল কিন্তু আরও একটি সর্বভারতীয় গণমাধ্যমের কাছে সাক্ষাৎকার দেন। সেখানে ইস্টবঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত বাবু তিনি কিন্তু আবার আশার বাণী শুনিয়েছেন। তিনি কিন্তু জানিয়েছেন যে স্বপ্ন তিনি ইস্টবেঙ্গল সাপোর্টারদেরকে দেখিয়েছেন এতদিন ধরে, সেই স্বপ্নের ফেরিওয়ালা দেবব্রত বাবু কিন্তু এটা জানিয়েছেন যে তিনি 100% শিওর না, তবে 80% তিনি এখন নিশ্চিত যে ইস্টবেঙ্গল এই বছরই ISL খেলবে এবং এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই। তো এই ব্যাপারটা তিনি বারেবারে বলছেন যে ইস্টবেঙ্গল এই বছরই ISL খেলবে। ই ক্লাবের শীর্ষকর্তা অর্থাৎ ইস্টবঙ্গলের যার অনুমতি ছাড়া একটা পাতাও ঝরে না ক্লাবে, সেই শীর্ষকর্তা যখন বারেবারে বলছেন যে ইস্টবঙ্গল এই বছরই ISL খেলছে এবং প্রায় 80% তিনি নিশ্চিত, এবং কখন তিনি বলছেন 80-90% তিনি নিশ্চিত, তখন কিন্তু বলাই যায় যে ইস্টবঙ্গল যে একটা ভালো জায়গায় পৌঁছে গেছে সেটা অবশ্যই একটা আনন্দের খবর যে ইস্টবঙ্গল হয়তো ISL এই বছরই খেলছে। কেননা ইস্টবঙ্গল শীর্ষকর্তার কনফিডেন্স দেখে, তার আত্মবিশ্বাস দেখে, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিন্তু এটা বোঝা যাচ্ছে যে ইস্টবঙ্গল ISL খেলার দিকে কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। এবং FSDL কর্তারাও কিন্তু চেষ্টা করছেন যাতে ইস্টবেঙ্গলকে ISL খেলানো যায়। কেননা এবছর আপনারা সকলেই জানেন যে এবছর কিন্তু একটা বলতে গেলে দর্শক শূন্য মাঠে খেলা হবে, ফলে দর্শক শূন্য মাঠে খেলা হলে এমনিতেই সাপোর্টাররা থাকবেন না, ফলে কিন্তু যা খেলা দেখবে সব কিন্তু টিভি দর্শকরা। তো টিভি দর্শকরা যারা খেলা দেখবেন স্টার স্পোর্টসে, তারা কিন্তু যখন ইস্টবঙ্গল যদি না খেলে তাহলে কিন্তু সাপোর্টারদের ভাগাভাগি হয়ে যাবে, ফলে কিন্তু ISL তার গুরুত্ব হারাবে বা TRP কিন্তু চ্যানেলের বাড়বে না। কিন্তু ইস্টবঙ্গল যদি কোনোভাবে ISL অন্তর্ভুক্ত হতে পারে সেক্ষেত্রে কিন্তু TRP বেড়ে যাবে এবং স্টার স্পোর্টসও কিন্তু প্রচুর ইনকাম করতে পারবে ইস্টবঙ্গলের অন্তর্ভুক্তিতে। সেই ব্যাপারটা কিন্তু মাথায় রেখে FSDL কর্তারা চাইছেন যাতে ইস্টবঙ্গলের মতো একটা হেভিওয়েট দলকে ISL অন্তর্ভুক্ত করা যায়, এবং তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ক্লাবকে। তারা কিন্তু অনেক সময় বাড়ালেন, তারা ইচ্ছে করলে ভেন্যু তার আগেই স্থির করতে পারতেন, কিন্তু ইস্টবঙ্গলকে সময় দেওয়ার জন্যই যে তারা সময় পিছাচ্ছেন সেটা এই বিষয়ে নিয়ে কোনো সন্দেহ নেই। বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এই খবরটা বেরিয়ে এসেছে। এদিকে ইস্টবেঙ্গলের কর্তারা গতকালই কিন্তু 3 ধরনের জার্সি, হোম জার্সি, অ্যাওয়ে জার্সি এবং একটি নিউট্রাল জার্সি বা থার্ড কিট যেটা সেটা কিন্তু পাঠিয়ে দিয়েছেন FSDL দপ্তরে। অর্থাৎ ইস্টবঙ্গল কর্তারা ইতিমধ্যে কিন্তু যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো কিন্তু পূরণ করে ফেলেছেন, শুধুমাত্র ইনভেস্টর ছাড়া। ইনভেস্টর এখনও তারা ঘোষণা করতে পারেননি বা সেটা কোন পর্যায়ে রয়েছে সেটা এখন আমি স্পষ্টভাবে জানি না বলতে গেলে, কেননা এখনও পর্যন্ত অফিসিয়ালি সে ব্যাপারটা নিয়ে মুখ খোলা হয়নি। কিন্তু আমার কাছে যা সোর্স মারফত খবর ছিল সেটা তো আপনাদের বলেছি। তিনি বলেছেন যে আগামী সপ্তাহের বুধবারের নাগাদ এই ব্যাপারটা চূড়ান্ত হয়ে যাবে, ঘোষণা হয়তো দু একদিন পরে হতে পারে কিন্তু চূড়ান্ত হয়তো বুধবারের মধ্যেই হবে, সেটা কিন্তু আমার সোর্স আপনার আমাকে বেশ কয়েকদিন আগেই বলেছেন। তো আমরা আশাবাদী যে ইস্টবঙ্গল আগামী সপ্তাহের মধ্যেই স্পন্সর বা ইনভেস্টর চূড়ান্ত করে ফেলছে এবং ISL এর দিকে পা বাড়িয়ে রয়েছে। তো এই ভিডিওটি আজকে এখানে রাখছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাবস্ক্রাইবটা কিন্তু খুব দরকার, তোমাদের সাপোর্টটা কিন্তু দরকার চ্যানেলটি গ্রোয়ের জন্য। নমস্কার।